একটা স্কুল নাই, রাস্তা নাই, ঘাট নাই। আমাকে মাইপোলার স্কুলে যাইতে অনেক কষ্ট হয়। তোদের মধ্যে আমাদের যদি একটা স্কুল করে দিত মাইপোলা পড়তে সুবিধা হইত। নেই পাকা রাস্তা, এ যুগেও সাঁকো পেরিয়ে চলতে হয় পথ। ঝালকাঠি সদরের সুগন্ধা নদীর পাড়ের দুর্গম গ্রাম চরকুতুবনগর। নদীবেষ্টিত গ্রামটিতে এখনো পাকা সড়ক নির্মাণ হয়নি, নেই কোনো প্রাথমিক বিদ্যালয়ও। 3 মাইল দূরে পায়ে হেঁটে যেতে হয় স্কুলে। এতে শিশুদের নিরাপত্তার কথা চিন্তা করে দূরের স্কুলে পাঠাতে সংশয়ে অভিভাবকরা। অনেকে ভর্তি হয়ে ক্লাসে অনিয়মিত, আবার প্রাথমিক পর্যায়ে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে অনেকে। এ অবস্থায় গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় গড়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। একটা স্কুল নাই, রাস্তা নাই, ঘাট নাই, কোনো কিছু নাই। আমরা খুব অসহায় আছি। স্কুল অনেক দূর, আমাকে মাইপোলার স্কুলে যাইতে অনেক কষ্ট হয়। তোদের মধ্যে আমাদের যদি একটা স্কুল করে দিত মাইপোলা পড়তে সুবিধা হইত। ব্যাংক থেকে নগদে অ্যাড মানি করে প্রতি সপ্তাহে জিতুন মালদ্বীপে কাপল হলিডে প্যাকেজ। গ্রামটি পরিদর্শন করে প্রয়োজনীয়তা বিবেচনায় মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। ওখানে স্পটে যাব, গিয়ে দেখবো যদি যৌক্তিক কারণ থাকে, উপযুক্ত গ্রাউন্ড থাকে, তাহলে আমি সেটা বিবেচনা আনার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো। গ্রামটিতে আশ্রয়ণ প্রকল্প ও অন্যান্য বাসিন্দাদের নিয়ে 3 শতাধিক পরিবার এবং 2 শতাধিক শিশু শিক্ষার্থী রয়েছে। সময় সংবাদ, ঝালকাঠি।